আসসালামু আলাইকুম। আমার হচ্ছে যে প্রোডাক্টটি দেখেছেন এটা হচ্ছে মিনি কিবোর্ড, যেটার মাধ্যমে আপনারা কম্পিউটার, ল্যাপটপ এছাড়াও ফোনে টাইপিং করতে পারবেন। এর সাথে মাউস প্যাড আছে যেটার মাধ্যমে চালাতে পারবেন। অনেকের বাসায় স্মার্ট টিভি থাকে, স্মার্ট টিভিও এটাতে ইউজ করতে পারবেন, টাইপিং করতে পারবেন, গেম খেলতে পারবেন। প্লাস এটার মাউস প্যাড দিয়ে আপনি ইজিলি ইউজ করতে পারবেন। আর এটার 8 জিবি লাইট আছে, দেখতেও খুব সুন্দর। চার্জ ব্যাকআপও খুব ভালো। এটা নোকিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা এক চার্জে প্রায় 1 মাস চলে, যার কারণে এটা খুব ভালো। আর এটার কোনো আপনার ব্যাটারি চেঞ্জ করা লাগে না, এটা রিচার্জেবল, যার কারণে আপনার ব্যাটারির কোনো ঝামেলা নাই। চাইলে নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।